এবার শোধ তুলছে এভারেস্ট। ভয়ঙ্কর অবস্থা অভিযাত্রীদের। 350 জনের কি হলো জানেন? শিউরে উঠবেন শুনে। মাউন্ট এভারেস্টের তুষার ঝড়ে আটকা পড়ে গেল 1000 মানুষ। এখন ভুলেও কেউ এভারেস্টে যাবেন না। 4900 মিটার উচ্চতায় বিপদের কোলে পর্যটকরা। তীব্র শীত ও হাইপোথার্মিয়ার জেরে এভারেস্টের পূর্ব ঢালে বিপর্যয় চরমে। সংকটে রয়েছে সুরক্ষা শিবিরও। অক্টোবর মাসে অস্বাভাবিক তুষারপাত। অভিজ্ঞ গাইডও হতবাক। নেপাল ও চীনে বন্যা, ভূমিধস ও টাইফুন, প্রাকৃতিক বিপর্যয়ে জর্জরিত এশিয়া। পর্বতারোহীদের জন্য চলে এলো সতর্কবার্তা। দেখুন কোন ভয়ঙ্কর পরিণতির মুখোমুখি হয়েছে এভারেস্ট। মাউন্ট এভারেস্টের তিব্বত অংশে তীব্র তুষার ঝড়ে অন্তত 1000 মানুষ আটকা পড়েছেন। স্থানীয় আন্তর্জাতিক সংবাদ মাধ্যমের প্রতিবেদন অনুসারে উদ্ধার অভিযান জোরদার করা হয়েছে। ইতিমধ্যেই 350 জনকে উদ্ধার করে কাছাকাছি কিউডাং শহরে নিরাপদ স্থানে নিয়ে যাওয়া হয়েছে। উদ্ধারকারীরা তুষারের নিচে আটকা পড়া অন্যান্য পর্যটক এবং পর্বতারোহীদের উদ্ধার করার জন্য তৎপর। চীনের রাষ্ট্রীয় গণমাধ্যমের রিপোর্ট বলছে, এভারেস্টের পূর্ব ঢালে প্রায় 4900 মিটার উচ্চতায় পর্যটকরা আটকা পড়েছেন। ওই এলাকায় প্রবেশ পথ থেকে তুষার সরিয়ে নিরাপদ স্থানে পৌঁছে দিতে উদ্ধারকারীরা পরিশ্রম করছেন। স্থানীয় বাসিন্দারা এবং অভিজ্ঞ পর্বতারোহী গাইডরা এই কার্যক্রমে সহায়তা করছেন। উদ্ধার অভিযানের গাইড চেন গেশুয়াং রয়টার্সকে জানিয়েছেন, তীব্র ঠান্ডার কারণে হাইপোথার্মিয়ার ঝুঁকি সবচেয়ে বেশি। অক্টোবর মাসে এমন তুষার ঝড় আগে কখনো দেখা যায়নি। হঠাৎ এই পরিস্থিতি সৃষ্টি হওয়ায় পর্বতারোহীরা দারুণ বিপদে পড়েছেন। চীনের উদ্ধারকারী দল ব্লু স্কাই রেস্কিউকে ফোন করে সাহায্য চেয়েছে। তাদের বলা হয়েছে, প্রচণ্ড তুষারপাতের কারণে ক্যাম্পের তাঁবুগুলো ভেঙে পড়ে গেছে এবং কিছু পর্বতারোহী হাইপোথার্মিয়ার আক্রান্ত হয়েছেন। উদ্ধারকারীরা দ্রুত কার্যক্রম শুরু করেছে। উদ্ধারকারীরা জানান যে অঞ্চলগুলোতে পর্যটকরা আটকা পড়েছেন সেখানে তুষারের স্তর অনেক গভীর। এটি সরানোর কাজ অত্যন্ত কঠিন। বিশেষ সরঞ্জাম ও অভিজ্ঞ দল ছাড়া এই উদ্ধার কার্যক্রম সম্পূর্ণ করা সম্ভব নয়। স্থানীয় প্রশাসন এবং উদ্ধারকারী দল জরুরি মেডিকেল সাপোর্টও পাঠিয়েছে। আহতদের প্রাথমিক চিকিৎসা দিয়ে আরও নিরাপদ স্থানে স্থানান্তর করা হয়েছে। অনেকের তাপমাত্রা নিয়ন্ত্রণে আনতে হিটিং ব্যাগ এবং মেডিকেল কিট ব্যবহার করা হয়েছে। তিব্বত স্থানীয় তত্ত্বাবধায়করা জানিয়েছেন, এই অঞ্চলে অক্টোবর মাসে সাধারণত তুষারপাত হয় না। এই বছর আবহাওয়া স্বাভাবিক নয় এবং তীব্র ঝড় পূর্বাভাস ছাড়া হঠাৎ শুরু হয়েছে, তাই পর্বতারোহীরা প্রস্তুত ছিলেন না। রয়টার্সের প্রতিবেদনে বলা হয়েছে, স্থানীয় টিংরি কাউন্টি পর্যটন কর্তৃপক্ষ শনিবার রাত থেকে এভারেস্টের নতুন টিকিট বিক্রি বন্ধ করেছে এবং দর্শনীয় এলাকায় প্রবেশ সীমিত করেছে। এটি পরবর্তী বিপদের ঝুঁকি কমানোর জন্য নেওয়া পদক্ষেপ। এদিকে নেপালে ভারী বৃষ্টির কারণে ভূমিধস ও হঠাৎ বন্যায় 47 জনের মৃত্যু হয়েছে। চীনের অন্য অংশে টাইফুন ম্যাটমোরের কারণে প্রায় 1.5 লাখ মানুষকে নিরাপদ স্থানে সরানো হয়েছে। এটি দেখাচ্ছে যে এশিয়া পাহাড়ি এবং নিম্নভূমি উভয় অঞ্চলে প্রাকৃতিক দুর্যোগের ঝুঁকি বেড়েছে। মাউন্ট এভারেস্টে বিশ্বের সবচেয়ে বড় শৃঙ্গ, এর উচ্চতা 8849 মিটারের বেশি। প্রতি বছর হাজার হাজার মানুষ শৃঙ্গে ওঠার চেষ্টা করেন, তবে অতিরিক্ত চাপ এবং হঠাৎ আবহাওয়া পরিবর্তন এবং তুষার ঝড়ের কারণে এটি বিপজ্জনক হয়ে যায়। পর্বতারোহীরা সাধারণত দারুণ উচ্চতা এবং কম অক্সিজেনের সঙ্গে মোকাবিলা করার জন্য প্রশিক্ষিত। তবু হঠাৎ তুষার ঝড় তাদের জন্য এক চরম বিপদ সৃষ্টি করেছে। উদ্ধারকারীদের কাজ তাই অত্যন্ত জটিল এবং সময় সাপেক্ষ। আঞ্চলিক প্রশাসন এবং আন্তর্জাতিক পর্বতারোহণ সংস্থা সতর্কবার্তা জারি করেছে। পর্যটকদের অনুরোধ করা হয়েছে আবহাওয়া স্বাভাবিক না হওয়া পর্যন্ত শৃঙ্গের কাছে না যাওয়ার জন্য। ব্যুরো রিপোর্ট, নবজাগরণ টিভি।